নমস্কার বন্ধুরা, বেঙ্গল গোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেশ কিছুদিন আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়তে পারিনি, নিজের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, এবং আমার ফার্মের ছাগলদের দিনের বেলা রাখার জন্য একটা ঘেরাও জায়গা করছিলাম, যেখানে বাঁশ আর নেট দিয়ে আমি জায়গাটা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো বেশ কিছু পার্টিশনও করেছি, আপনাদের একে একে সব দেখাবো। পার্টিশন করার মেন কারণটা হলো, যেসব ছাগলগুলো আপনার গাভীন থাকবে তাদের জন্য একটা আলাদা জায়গা, আর আমার ফার্মের খাসি এবং ব্রিডার রাখার জন্য একটা আলাদা জায়গা তৈরি করেছি। আর বাকি জায়গাটা হলো যেসব ছাগলগুলো আপনার নর্মালিতে রয়েছে বা বাচ্চা রয়েছে তাদের জন্য একটা জায়গা, বড় করে জায়গা করেছি। অলরেডি আজকেও কাজ চলছে, আপনাদেরকে সেই ভিডিওটাও দেখাবো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে যে আরও কি করা দরকার বা কোনটা করলে ভালো হয়, তাহলে অবশ্যই সাজেশন কিন্তু কমেন্ট বক্সে করতেই পারেন। আমি কিন্তু আমার ফার্মের সব ছাগলদের এখনও এই ঘেরা জায়গায় কিন্তু ঢোকায়নি, কারণ অলরেডি কাজ চলছে। তাই মাত্র কয়েকটা ছাগল আমি আপাতত রেখেছি, যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য। আপনারা এই ভিডিওতে দেখতেই পাবেন যে দেশি ব্রিড থেকে শুরু করে ক্রস ব্রিড এবং পিওর ব্রিডের বেশ কিছু ছাগলও আপনারা দেখতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি যে সব রকম নিয়ে কাজ করার, সব রকম ব্রিড রাখাটা আমার অ্যাকচুয়ালি শখ। এর জন্যই আমি সব রকম ব্রিডই রেখেছি। আপনারা যারা ফার্মার বন্ধুরা আছেন, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, তাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সও আমার সাথে শেয়ার করতে পারেন, যে কোন ব্রিডের উপর কাজ করতে আপনাদের সুবিধা হয় কিংবা আপনাদের ভালো লাগে, সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্ট করে। বন্ধুরা, অলরেডি বর্ষাকাল পড়ে গেছে, তো সকল ফার্মার বন্ধুদের একটাই কথা বলবো যে আপনারা কিন্তু পিপিআর আর গোটফক্সের ভ্যাকসিনটা কিন্তু করিয়ে নিন, যাতে পরবর্তী সময়ে আপনাকে কোনো বড় প্রবলেম কিংবা আপনার ক্ষতির সম্মুখীন না হতে হয়। তার জন্য টাইম মতো আপনারা কিন্তু আপনাদের ছাগলদেরকে ভ্যাকসিন করান, আপনার ফার্মে ভ্যাকসিন করান। এটা হলো আমার ফার্মের একটা ব্রিডার, এর নাম হলো ভীমসিং। আমার ফার্মের এই ভীমসিংকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর কোনো দর্শক বন্ধু যদি তার ফার্মের বা তার বাড়ির ছাগল যদি বিক্রি করতে চান, তাহলে তার ভিডিও আমাকে শেয়ার করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 9230322166। আমার নাম হলো পার্থ। নাম্বারটা সেভ রাখুন এবং হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও পাঠান। আমি আমার চ্যানেলে আপনাদের ছাগলের ভিডিও আমি শেয়ার করে দেবো। আশা করি আপনারা কাস্টমারও পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনাদের ফার্মার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন। এবং পরবর্তী ভিডিও আপনারা কিসের উপর দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। আমি চেষ্টা করব আপনাদের কথা রাখার। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।